শব্দ করবা না। সকাল 7টায় কারেন্ট যে একদম ঘুম চাঙ্গে উঠে দিয়ে গেছে, এখন আমার জন্য কানের কাছে তোমার কুটুর মুটুর না শুনি, ঠিক আছে? আচ্ছা। মানা করছি না একবার? কি হয়েছে? শব্দ করি নাই তো। তাহলে হামাও করতেছো কেন? এত তো গান গাইছি, শব্দ কই? কানে যা ঢুকে তাই শব্দ। তাহলে কি বিপ্লব শব্দ? ওইটা নাকি কানে ঢুকে যায়? পিঁপড়া শব্দ না বাক্য তাতে আমার কিছু যায় আসে না। এই রুমে বসতে চাইলে একটাও গান টান গাইতে পারবা না। আচ্ছা আচ্ছা, বন্ধ করতেছি। আর একটা শব্দ যেন শুনলাম